আজ করব আমরা চিকেন লাবাবদার। আপনারা দেখুন ঘরোয়া স্টাইল। আমি চিকেনটা ম্যারিনেট করবো তো, তাই জন্য আদা রসুন কেটে পরে থেতো করে নিই একটু বা বেটে নিই। এই রসুনগুলোর বন্ধুরা অঙ্কুর হয়ে গেছে, কিন্তু অঙ্কুর তো খারাপ নয়, পারেন তো আপনারা অঙ্কুর সমেত নেবেন, ভালোই। এবার টমেটোটা কেটে নিই, কেটে পরে টমেটোটা আমরা ভাজবো। ভাজা টমেটোর একটা অন্যরকম স্বাদ। বেটে দেন, মিক্সিতে পিষে দেন, এটা একদম দেশি টমেটো বন্ধুরা। দেখতে একটু সবুজ সবুজ হলেও খেতে খুব ভালো। এত টক আছে যে এমনি লেবু দেওয়ার দরকার পড়ে না, একটু দই দিয়ে দিলেই হবে এটা দিয়ে। মাংসটা আমি একটু ধুয়ে নিই, একটু ভিনিগার দিয়ে দিই। মাংসগুলো এনে পরে বারবার ধুতে হবে বন্ধুরা, ওরা কীভাবে কাটে বাইরে। একটু জিরে আছে, ধনে, শুকনো লঙ্কা, এই গরম মশলা, লং, এলাচ, দারচিনি, এগুলো সব আমি ভেজে নেব। ভেজে পরে তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটবো। একটু গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তার সঙ্গে একটু নুন দেবেন। নুন দিলে ভালো ভাজা যায়। ভাজা মশলাটা সেন্ট অন্যরকম। ভাজা হয়ে গেছে, এবার আমি গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিই বন্ধুরা। গুঁড়ো মশলাটা যেটা ভেজে মশলা করলাম বন্ধুরা, খুব সুন্দর সেন্ট, মনে হচ্ছে একটা কিছু রান্নাবান্না হবে। এবার আমি আদা, রসুন, পেঁয়াজটা বেটে নিই ম্যারিনেট করার জন্য। আদা,
করলাম, এই জন্য লাল হয়ে গেল। রসুনটা বেটে নিই। রসুন, অল্প পেঁয়াজ বেটে নিই। টমেটো একটু বেটে নিই। একটু একটু চিনি নিই, কেটে নিই, তাহলে মশলাগুলো ঢুকবে। এটা কেটে বের করে দিতে হবে বন্ধুরা, নাহলে মাংসটা টেনে নেবে রান্নার পর। প্লাস্টিকের সুতোর মতো। এই দেখুন বন্ধুরা, আমাদের যেমন পায়ে থাকে না লিগামেন্ট, এই লিগামেন্টটা এটা যদি না কাটি রান্নার পর টেনে নেবে, আর যদি কেটে দিই তাহলে লুজ থাকবে। এটা এটা কেটে দিতে হবে। এবার আমি মশলাগুলো সব রেডি করবো। মাংসটা ম্যারিনেট করবো, ওই জন্য দিয়ে দিচ্ছি হলুদ, সব এক এক করে দিয়ে মশলাটা করে নিই। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, একটু জিরে গুঁড়ো, আর একটু তেল। পেঁয়াজ বাটা, একটু আদা কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা, সবগুলো একসাথে আমি ম্যারিনেট করে নেব। এইগুলো কুচানো লঙ্কা, টমেটো বেটে নিয়েছি, এটা 10 মিনিট রেখে দিলাম বন্ধুরা। 10 মিনিট পর আমি আরও এই পেঁয়াজগুলো ভেজে নিই। এবার মাংসটা রান্না করে নিই। তেলটা দিই, পেঁয়াজটা ভাজবো। একটু চিনি,
দুটো দিয়ে দিই। টমেটো, টমেটো যদি বেটে দেন না এত ভালো টেস্ট হয় না, কিন্তু ভেজে দিলে খুব ভালো লাগে। দেশি টমেটো একটু টাইম লাগবে, কাঁচা পাকা টমেটো তো, কিন্তু স্বাদ খুব ভালো। একটু চিনি দেবো। মাংসের মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দেবো। এই মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করবো, তারপর একটু জল, একটু ভাজা ভাজা হয়ে যায়, ঢেকে দিই। 10 মিনিট হয়ে গেল, এবার আমি খুলে দেখি একবার। দেখুন কি সুন্দর ভাজা গেছে, আর তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। তেলটা ছেড়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দেবো, বাকিটা ধোয়া জলটা এবার একটু দেবো আমি। আর একটু ঢেকে জল দিয়েছিলাম, একটু তুলে দেখি। দেখুন বন্ধুরা, এই দইটা একটু ফেটিয়ে নিই, দইটা দিয়ে দিই। সব শেষে মশলাটা দিয়ে নামিয়ে দেবো। মশলাটা এত সুন্দর সেন্ট উঠছে, আপনারা করে দেখবেন। এত দূর থেকে তো গন্ধ পাবেন নাই, আপনারা করে দেখবেন, খুব সুন্দর সেন্ট। এটাই অনেক গুণ আপনার টেস্ট বাড়িয়ে দেয়। হয়ে গেছে। চিকেন লাবাবদার আমার রেডি। আপনারা কমেন্ট করে জানাবেন, আর অনুরোধ রইল আপনাদেরকে একটা সাবস্ক্রাইব করবেন।